নমস্কার, আজ স্বাধীনতা দিবস। 1947 সালে এই দিনেই আমরা স্বাধীনতা পেয়েছিলাম। এই উপলক্ষে আমার নিবেদন, কবি অভিক মণ্ডলের লেখা কবিতা স্বাধীনতা, পাঠে আমি সুতনুকা আস। দেশের জন্য দিয়েছি প্রাণ হাজারো সন্তান, ব্যর্থ হয়নি তাদের আশা, তাদের বলিদান। গর্ব করে বলছি মোরা, আমরা তো স্বাধীন। বলেছিলাম, বলবো আবার, বলবো চিরদিন। শহীদ যারা বীর পুরুষের জয়ের মাঝেই সব, শক্তি রক্তে লুকিয়ে আছে দেশের গৌরব। স্মরণ করি সেই শহীদ আর বিদ্রোহীদের আজ, জাতির জন্য কাঁদছে ভারত, কাঁপছে ব্রিটিশ রাজ। এদেশ আমার মুক্ত এখন মুক্তির স্বাদ পায়, সবই মিলে গর্ব এদেশ, চলুন হাত মেলাই। গেরুয়া সাদা সবুজ তিনের অপূর্ব মিশ্রণ, স্বাধীন মোরা গাইব আজি বন্দে মাতরম। স্বাধীন মোরা গাইব আজি বন্দে মাতরম। নমস্কার।